হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে দেখাবো নিরামিষ বাঁধাকপির রান্না করা। দেখতে থাকো পুরো ভিডিওটা। বাঁধাকপি তো ধুয়ে কেটে নিলাম, এদিকে দেখো আলু ছোট ছোট কেটেছি, বেগুনও কেটে নিয়েছি। তো সবজিটা ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। সবজিটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব অল্প একটু মটরের ডাল। মটরের ডালটা একটু ভেজে নিব, ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এইভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কা ফাটানো কাঁচা লঙ্কা, তারপর স্বাদ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এদিকে দেখুন মশলা দিচ্ছি আদা আর জিরে বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিব সামান্য পরিমাণ জল। যেহেতু নতুন বাঁধাকপি একটু গলবে না, একটু জল তো দিতেই হবে। জলটা যখন শুকিয়ে আসবে দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে